নমস্কার, স্ট্রিট ভিলেজ ফুডে স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। তার আগে আমি বলে দিচ্ছি আপনাদের যে আজকে আকাশটা খুব মেঘলা, আকাশে অনেক মেঘ জমেছে। এই দিনেই এই রেসিপিটা সকলেরই পছন্দ, এজন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। আজকে আমি আপনাদের দেখাবো মাটন কিমা ভুনা খিচুড়ি। খুবই ভালো একটা রেসিপি এবং সুস্বাদু রেসিপি। সকলের এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। মনে হয় এক্ষুনি বৃষ্টি নামবে, তো আমি আপনাদের তারপরও এই ভিডিওটা তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি আপনাদের তৈরি করে দেখাই মাটন কিমা ভুনা খিচুড়ি। বন্ধুরা, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো মাটন কিমা ভুনা খিচুড়ি রান্না করতে কি কি লাগতেছে আমাকে। মাটন কিমা করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মসুরের ডাল সেদ্ধ করে নিয়েছি, মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, বাসমতি চাল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শাহি জিরে, গোটাল গরম মশলা, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ, ঘি, তেল। তো বন্ধুরা, প্রথমে আমি ভাত রান্না করে নেব। ভাতটা হবে 80% সেদ্ধ। তো এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে এলে আমি চাল ধুয়ে দেব। এখন আমি চালগুলো ধুয়ে নিব। জল ফুটে উঠেছে, এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। ভাতগুলো 80% সেদ্ধ হবে। আমি চেক করে নিয়েছি, 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি যে মাটন কিমাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোর সাথে এখন আমার এই সাইডে যে উপাদানগুলো আছে মশলাগুলো, সেগুলো এখন আমি মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, লবণ। আমি মাটন কিমাগুলো লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এজন্য সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো,
শুকনো মরিচের গুঁড়ো, এখন দিচ্ছি দই, ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে আমি কাজুগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটাল গরম মশলা, দিয়ে দিচ্ছি শাহি জিরে, মেখে রাখা মাটনগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। মাটন কিমাগুলো ভালোভাবে কষে নিতে হবে। মাটন কিমাগুলো কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মসুরের ডাল, সেদ্ধ করা মুগ ডাল, ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাটন কিমার সাথে সেদ্ধ করা ডালগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় হালকা আঁচ দিতে হবে, জোরে জাল দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি 80% সেদ্ধ করা বাসমতি চাল, সবগুলোই দিয়ে দিব। এখন আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি, ঢেকে দিব।
বন্ধুরা হালকা আছে 5 মিনিট বসে রাখবো চুলার উপরে। এতে করে যে 80% ভাতটা সেদ্ধ ছিল সেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং সবগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে, খুব ভালো হবে। এটা খুব মজাদার একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সকলেরই ভালো লাগে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। আমি ঘি দিয়ে ঢেকে দিয়েছিলাম, তাই ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা রান্না করা হয়ে গেল আমার মাটন কিমা ভুনা খিচুড়ি। এখন আমি নামিয়ে নিব। এখন আমি খেয়ে দেখব খেতে কেমন হয়েছে মাটন কিমা ভুনা খিচুড়ি। বন্ধুরা অসাধারণ হয়েছে আজকের এই মাটন কিমা ভুনা খিচুড়ি। খেতে খুবই সুস্বাদু এবং টেস্টি। আমার তো খুবই ভালো লাগতেছে। আজকে বৃষ্টি পড়তেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দেই যে অনেক জোরে বৃষ্টি এসেছে আমাদের এদিকে। আর বন্ধুরা এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে খুব মজাদার একটা রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লাগে এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। বন্ধুরা যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ।